আপনাদের সবাইকে স্বাগতম ভিলেজ ভিস্তা ইউটিউব চ্যানেলে। আজ আমরা একটু অন্যরকম একটি যাত্রায় বের হব। রাস্তার পাশের গ্রাম বাংলার প্রকৃতি দেখার একটি শান্ত মনোরম ভ্রমণ। এই যাত্রায় আমরা দেখব মাটির পথ, সবুজ প্রাকৃতিক পরিবেশ, পাখির ডাক আর গ্রাম বাংলার সেই অদেখা সৌন্দর্য যা মনকে শান্ত করে দেয়। আসুন ধীরে ধীরে গ্রাম বাংলার প্রকৃতির মাঝে হারিয়ে যাই। গ্রামের মেঠো পথের পাশে বিস্তীর্ণ সবুজ মাঠের দৃশ্য যেন প্রকৃতির এক অপূর্ব উপহার। এই সরু কাঁচা পথ ধরে হাঁটতে হাঁটতে যে সৌন্দর্য চোখে ভেসে ওঠে তা মানুষকে মুগ্ধ করে। পথের ধারে কখনো কখনো দেখা যায় কৃষকের ফলানো মিষ্টি কুমড়া গাছ, কখনো গাছের পাতার ফাঁক দিয়ে রোদ এসে পড়ে। এই মেঠো পথ শুধু মানুষের চলাচলের রাস্তা নয়, এটি গ্রামের জীবনের গল্প ধারণ করে আছে যুগ যুগ ধরে। পথের পাশেই দেখা যায় বিস্তীর্ণ সবুজ মাঠ। এখন মাঠের সবুজ ঘাস আর নরম মাটির গন্ধ মনকে এক অদ্ভুত প্রশান্তি দেয়। বাতাসে দুলে দুলে ঘাস মাথা নেড়ে যেন দর্শনার্থীদের স্বাগত জানায়। মাঠের মাছ দিয়ে চলে যাওয়া ছোট ডোবা, খাল বা বয়ে যাওয়া জলের খাত পুরো পরিবেশকে আরও জীবন্ত করে তোলে। এই মাঠ একসময় বর্ষার জল ধরে রাখে, আবার শুষ্ক মৌসুমে হয়ে ওঠে কৃষিকাজের অংশ। কিছুদিন পর এই মাঠে শুরু হবে কৃষকের ব্যস্ত সময়। তখন আর এই গভীর সবুজের শান্ত দৃশ্য থাকবে না। কারো হাতে লাঙল, কারো হাতে কোদাল, কেউ জমি তৈরি করছে, কেউ আবার সেচ দিচ্ছে। কৃষকেরা ভোরে ঘুম থেকে উঠে মাঠের দিকে রওনা হয়। তারা মাটিকে কোমল করে চাষ করবে, আগাছা পরিষ্কার করবে এবং জমিকে ধানের চারা রোপণের উপযোগী করে তুলবে। মাটির গন্ধে এবং পরিশ্রমের ঘামে এই মাঠ ধীরে ধীরে রূপান্তরিত হবে ধানের সমুদ্রে। ধান চাষ আমাদের গ্রাম বাংলার প্রধান কৃষিকাজ। শস্য উৎপাদনের মাধ্যমে কৃষকের পরিবার, সমাজ এবং জাতির খাদ্য সরবরাহ নিশ্চিত হয়। তাই এই মাঠ কৃষকের শুধু অর্থনৈতিক ভিত্তি নয়, মানসিক সন্তুষ্টিরও উৎস। কৃষকেরা জানে এই মাঠে চারা লাগালে কয়েক মাস পর সবুজ হলুদ ধান দলবে, বাতাসে শীষের মিষ্টি শব্দ হবে, আর সেই ধানের ফলন থেকে চলবে তাদের সংসার। প্রকৃতি এখানে জীবনের সঙ্গে মিশে থাকে। পাখিরা মাঠে এসে খাবার খোঁজে, কখনো কাক, কখনো শালিক, কখনো বক মাটির উপর দাঁড়িয়ে থাকে।
বিকেলের সময় যখন সূর্য পশ্চিমে ঢলে পড়ে, তখন মাঠের উপর লাল কমলা আলো ছড়িয়ে পড়ে। সেই মুহূর্তটি যেন এক শান্ত চিত্রকর্ম। সন্ধ্যার দিকে মাঠ থেকে ভেসে আসে ঝিঝি পোকার ডাক, আর গ্রামের বাতাস হয়ে ওঠে আরো নির্মল। এই বিস্তীর্ণ সবুজ মাঠ গ্রামবাসীর মনেও আশা জাগায়, কারণ এখানে তারা শুধু ধানই উৎপাদন করে না, তারা উৎপাদন করে জীবন, স্বপ্ন, ভবিষ্যৎ। তাদের শ্রম আর প্রকৃতির দান মিলেই তৈরি হয় সমৃদ্ধ কৃষিপ্রধান গ্রাম বাংলা। গ্রাম বাংলার এই শান্ত, সুন্দর প্রাকৃতিক পরিবেশ আমাদের নতুন করে বাঁচার শক্তি দেয়। আশা করি আজকের এই ছোট্ট যাত্রার মাধ্যমে আপনারাও অনুভব করতে পেরেছেন গ্রামের সেই সরল সৌন্দর্য। যদি ভিডিওটি ভালো লাগে, অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।